হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। তার আগে বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা এবং বেল আইকনটাকে অল করে রাখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারো। তো আজকে টিয়া পাখি, হাঁস, মুরগি এইসব নিয়ে ভিডিও দেখাবো অনেক সস্তার মধ্যে। তো চলো দেখানো যাক। তো টিয়া পাখি সবাই দেখতে পাচ্ছ, এখানে দুখানা টিয়া পাখি আছে, মেল আছে ফিমেল আছে। তো আগে দেখে নাও ভালোভাবে, অনেক ভালোই টিয়া পাখি দুটো। তো আরও এখানে হাটে আরও অনেক টিয়া পাখি বসে, অনেক কম দামে সস্তার মধ্যে তোমরা পেয়ে যাবে টিয়া পাখি এখানে। এই দুটো টিয়া পাখি 1500 টাকা দাম বলছে, বা তোমরা তো জানো যে এই মগরাটে খুব বার্গেনিং হয়, বার্গেনিং করে নেবে, অনেক সস্তাতেই পেয়ে যাবে। 1000-1200 টাকার মধ্যে দুখানা টিয়া পাখি পেয়ে যাবে। তো তোমরা যদি কিনতে চাও আসতে পারো। যদি টিয়া পাখির বাচ্চা কিনতে চাও, এখানে বাচ্চাও বিক্রি হয়। তোমরা যদি বলো বাচ্চার ভিডিও বানিয়ে দেখাতে, তাও আমি ভিডিও বানাবো। তো একটু দেখে নাও এই দুটো টিয়া পাখি, তারপরে আমি একটু মুরগি হাটে যাব, মুরগি টুরগির প্রাইস দেখাবো, অনেক সস্তাতেই পাবে। 3.5 টাকা দেশি বাচ্চা আড়াই 3 মাস খেলে বড় হয়ে যায়। আচ্ছা, তোমার দামটা শুনি আমি। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো 3টে ব্রয়লার মুরগি, তাও মোটামুটি ধারিয়ে হচ্ছে, এখনো খুব হয়নি, এখনো 2 মাস থাকলে এ প্রায় 2.5-3 কিলোর কাছাকাছি ওয়েট হয়ে যাবে। দেখো এই 3টের দাম কত সস্তায় বলছে। তারপর এখানে দাম দর করে তোমার সুযোগ আছে, মানে অনেকটাই তুমি কমাতে পারো এখানে দাম, নিজের মতো করে নিজে দাম দর করে নিতে পারো। তো এখানে দেখো রাজহাঁস দেখাবো, রাজহাঁস 500 টাকা পিস বলছে। তো তোমরাও মানে 400 টাকায় পেয়ে যাবে। দেখো যদি হাঁসের মাংস বা একটু দেশি মুরগির মাংস টাংস খেতে ভালোবাসো, তো মগরাহাট থেকে তোমরা নিয়ে যেতে পারো। দেখো এখন পোলট্রি মুরগি পোলট্রি মুরগি কিনতে গেলে অনেক টাকা দাম, প্রায় 300 টাকার কাছাকাছি মাংসের কেজি। তো সেই হিসাবে দেখো এখানে 2 কিলো মাংস তোমার যদি 500 টাকায় রাজহাঁসের বেরিয়েছে, তো সেটাও অনেক। তোমরা যদি মাংস মানে দেশি মুরগি বা একটু হাঁসের মাংস বা রাজহাঁসের মাংস বা ব্রয়লার মুরগির মাংস খেতে চাও, তো অবশ্যই মগরাহাট থেকে কিনে নিয়ে যেতে পারো, অনেক সস্তার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে দোকানে রাজহাঁস কিনছে 900 টাকা দিয়ে, তার মানে বুঝতেই পারছো মানে কিরকম হাটের অবস্থা এখন। তো আমি যেখানে যেখানে পারবো আমি একটু ভয়েস অন করে আমি দেখাবো তোমাদেরকে, মোটামুটি অনেকটাই সস্তায় পাবে তোমরা অন্যান্য জায়গার তুলনায়। তো চলো একটু ওইদিকে যাব, ওইদিকেও দেখাবো। এবং এখানে বাচ্চা টাচ্চা আছে, ব্রয়লার মুরগির বাচ্চা আছে 60 টাকা পিস। এবার আর একটু বড় হয়ে গেলে সেগুলো আর একটু বেশি দাম হয়। এখানেও দেখো। হ্যাঁ, মুরগির দাম কি আছে? 250 টাকা কেজি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটাই তাও সস্তা, পোলট্রি মুরগি কিনতে গেলে এখন 300 টাকা কিলো। তো সেই হিসাবে দেখো এটা ব্রয়লার মুরগির তো অনেকটা যথেষ্ট সস্তায় পাওয়া যাচ্ছে। চলো এবার হাঁস দেখাবো কিছু, তারপরে কিছু দেশি মুরগি দেখাবো। তো হাঁসের হাঁসের এখানে দাম দেখবো কিরকম দাম আছে হাঁসের। মাসে কত হাঁস? দেখো দাম কত বলো না। আর পিস কত করে? এক পিসের দাম বলো না। 150 টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাঁসের দাম 150 টাকা, তার মানে এক একটা হাঁস যতই কম হোক 1.5 থেকে 2 কিলো ওয়েট হবে, তো তোমার 1 কিলো মাংস যথেষ্ট বেরোবে। তো 1 কিলো হাঁসের মাংসের দাম 150 টাকা। তো দেখতেই পাচ্ছ কতটা সস্তায় মগরাহাটে পাওয়া যায়। চলো এবার একটু দেশি মুরগি টুরগি দেখাবো। তো তোমরা যদি হাঁসের মাংস বা দেশি মুরগি খেতে চাও, তো মগরাহাট দিয়ে কিনে নিয়ে যেতে পারো, যথেষ্ট সস্তায় পাবে। কত করে দাদা দেশি মুরগি? জোড়া 450-250 টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দেশি মুরগি দুটো 450 টাকা বলছে, তার মানে 200 টাকা করেও ছেড়ে দেবে। তো 200 টাকা করে দেশি মুরগির পিস। দেখো দেশি মুরগি একটু কম ওয়েটই হয়, তাও
এক একটা প্রায় 700-800 করে মাংস হবে, তো অনেকটাই সস্তায়। দেশি মুরগি যারা খেতে ভালোবাসো তো এখান দিয়ে এসে কিনতে পারো। তো ভিডিওটা এখানে শেষ করবো, ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।